স্কুল জীবনের বিদায় কথাটি ছোট হলেও এর মাঝে রয়েছে লক্ষ শিক্ষার্থীর বুক ভরা আর্তনাদ, আর লুকায়িত রয়েছে বন্ধুদের সাথে অর্ধবেলা অতিক্রম করা হাজারো স্মৃতির বিসর্জন। অর্জনের কোনো কমতি রাখিনি এই বিদ্যালয়, আর মানুষের জন্য আরও একটি ধাপ এগিয়ে দিয়েছে আমায়। স্কুলে কী পড়েছি তা হয়তো মনে নেই আমার, তবে স্কুলে কাটানো প্রতিটি মুহূর্ত বুকের বাঁ পাশে রয়ে যাবে আজীবন। অসহ্য গরমে অ্যাসেম্বলি করাটা বিরক্তিকর হলেও আনন্দ ছিল অবিরাম। প্রত্যেকটি বন্ধুত্বের গল্পে এমন এক ম্যাজিশিয়ান থাকতো যাকে ছাড়া পুরো গল্পটাই বেরঙিন, যে আসার সাথে সাথে জাদুর মতো সবাই হেসে উঠত। ময়লা ব্রেঞ্চ মোছার জন্য তার কাছে সবচেয়ে শ্রেষ্ঠ উপায় ছিল আমাদের ব্যাগ। তোদের গল্প, আড্ডা, আনন্দে ফিকে ক্লাসরুমটা রংধনু সাত রঙের মতো রঙিন হয়ে উঠত। দুষ্টামিগুলা ক্লাসেই সীমাবদ্ধ ছিল না, পানিশমেন্ট পেলেও তার মধ্যে এক অন্যরকম আনন্দ খুঁজে পেতাম। এই স্কুলের বারান্দা আমাদের হাজারো গল্পের সাক্ষী। টিফিনের পর ভাঙা গলায় একসাথে যে যার মতো কত সুর তুলতাম, ক্লাস শেষে ছুটির ঘন্টার সাথে সাথে দৌড়ে বেরিয়ে যেতাম ছানমুড়ি মামার কাছে। দিন শেষে বাড়ি ফেরার সময় মনে হতো আরো কিছুক্ষণ থেকে যায় তোদের সাথে। আমাদের কিন্তু একটা কমন ডায়লগ ছিল, কাল আসবি তো, তুই না আসলে কিন্তু আমিও আসবো না। বাসায় পানিশমেন্ট পেলেও তোদের সাথে মজা করার কোনো সুযোগই ছাড়তাম না। আমাদের স্মৃতিগুলো শুধু স্কুলের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, ছিল শহরের প্রতিটি কোনায় কোনায়। ছিল স্যার ম্যাডামদের তীব্র রাগ শাসনের পরেও নিজের অভিভাবকের মতো কাছে টেনে নেওয়ার মতো অভাবনীয় অনুভূতি।
আশায় আজ দূরে হাওয়া যায়, থাকলে তোরা সময় চলে কাটায় ঘন্টা মিনিটে তোরা সেকেন্ডে আমি এই বুঝি সিরিয়াস একটু পরেতে শুরু কত শত পাগলামি জানা শোনা কবিতা তোদের হাতটা ধরে গান হই কলরব জীবনের ছবিটা তোদের মনের ঘরে প্রাণ ভরা অনুভব আমি থাকলে তোরা আছিস না থাকলেও আছিস কাছে দূরে আমি বাঁচলে তোরা আছিস না বাঁচলেও আছিস আমায় জুড়ে হে কেউ জানুক আর নাই জানুক লাগলে বলিস জায়গায় বসে আজ দিস কলিজাটা ছিঁড়ে তোকে দেব লবণ মাখিয়ে নিস একা লাগলে বলিস মনে মনে আমার নামটা নিস তোর মুড অন করে দেব একটা ট্রিক দিয়ে দিস উড়ি একসাথে নীলে নীলে উড়ি চল চল বন্ধু চল চল বন্ধু তোমার ঘরে বসত করে কয়জন না মন জানো না তোমার ঘরে বসত করে কয়জন না তোমরা দেখো কো আসিয়া কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া তোমরা দেখো কো আসিয়া কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া একো কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া একো কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া তোমরা দেখো কো আসিয়া পৃথিবী একদিকে আর আমি অন্যদিক সবাই বলে করছো ভুল তোরা বলিস ঠিক তোরা ছিলি তোরা আছিস জানি তোরাই থাকবি বন্ধু বোঝে আমাকে নিয়ে যাবে আমাদের অজানায় তুমি আমি আমাদের পৃথিবী সাজিয়ে নিব
এভাবে অতিক্রম করেই ফেললাম 8টি বছর। জানি না কিভাবে ছাড়বো তোদের ভালোবাসার মায়া। বৃষ্টি ভেজে জানালার কাচের মতো আচ্ছা হয়ে যাচ্ছে না বলা সম্পর্কের অপূর্ণ উপন্যাসটি। তবে এক দীর্ঘশ্বাস নিয়ে চলেই যাচ্ছি আর ফেলে রেখে যাচ্ছি ব্যাস 22-এর হাজারো স্মৃতি। হাতছানি দিয়ে ডাকছি আমার অতীত, তবে ভাগ্যের কি নির্মম পরিহাস। সকলের মতো আজ আমিও এক হতভাগা গাছ জানিলাম। সময়ের সাথে সাথে আমিও আজ হার মেনে গেলাম। আর দুদিন নিয়েই পরিসমাপ্তিতে বাধা পড়ে গেল আমার নিত্যদিনের অভ্যাস। এই বিদ্যালয় থেকে যা পেয়েছি আর যা তোরে দিয়েছিস, এই অমূল্য সব কিছু পাওয়ার কৃতজ্ঞতা কখনো শেষ হওয়ার নয়। তোরা ভালো থাকিস, ভালো রাখিস, ভালোবাসার অবসান তবে এখানেই ঘটিয়ে দিয়ে গেলাম। আমার ক্লান্ত বেগে বুকে হাওয়া লাগিয়ে হাঁটা কতটা পথ হেঁটেছি গন্তব্যহীন চেনায় শহরের গলি। তোদের মাঝে যখন থাকি আমি পৃথিবী তখন আপন লাগে, তোরা ভুলে যাস না কখনো আমাদের বন্ধুত্ব রঙিন কোনো ঘুড়ির মতো।